টানা বৃষ্টিতে তিস্তা নদী ফুলে লালমনিরহাটে বন্যা দেখা দিয়েছে। এতে ডুবে গেছে চরাঞ্চলের চাষিদের ফসল। পেঁয়াজ, রসুন, বোরো ধান মাত্র 20 থেকে 25 দিনের মধ্যেই ঘরে তোলার কথা ছিল। এখন ফসল তোলা তো দূরে, ঋণের কিস্তি নিয়েও বিপদে পড়েছেন অনেকেই। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বহু চেষ্টা আমার বোধ হয়েছে দেখি বলে নদী শাসন হয় কিন্তু নদী তো শাসন হয় না। আদিতমারী উপজেলার মহিষখোচা গ্রামে তিস্তাপাড়ের হাশেম আলী প্রতি বছরই বন্যায় সব হারিয়ে হন সর্বশান্ত। জীবনের শেষ প্রান্তে এসে তিস্তার দুই পারের বেড়িবাঁধ দেখাই এখন তার একমাত্র চাওয়া। আমার বয়স 90 বছর চলছে বা, কিন্তু আমি খুব অভাব, কিন্তু অভাবে গেল দুনিয়া কাটিয়ে, কিন্তু কোনো কিছু করতে পারলাম না। কয়েকদিনের টানা বৃষ্টি আর উজানের ঢলে তিস্তা নদীর পানি বেড়ে আশ্বিনে হঠাৎ দেখা দিয়েছে বন্যা। উঠতি ফসল অসময়ের বন্যায় নষ্ট হওয়ায় কান্নার রোল পড়েছে আদিতমারী ও কালীগঞ্জ সহ 5 উপজেলার তিস্তা চরাঞ্চলের প্রতিটি কৃষকের ঘরে। বাবা, আমাদের 2 বিঘা জমি নষ্ট হয়ে গেছে, পচি গেছে, বানবাসে তলে গেছে। আমন ক্ষেত আছে, ওই যে দেখা যায় যে আমন ক্ষেত হলে সব তলে গেছে, এগুলো সব তলে যায়। এই দেখুন, মনে করেন যে এখন কতগুলো বাঁচবে কতগুলো বাঁচবে না, হয়তো কিছুটা ওই পানি ঘাটি যাওয়ার পর কিছুটা হইবে আর কিছুটা হবার নেই। সরকার সাহায্য না করে, সার্ভিস যদি না দেয়, তাহলে আমাদের আর কি ব্যবস্থা থাকা লাগবে। যদি সাহায্য করে তা আমাদের কিছু উপকার হবে। এখন বাঁধের অভাবে তিস্তার পানি বেড়ে বারবার এমন পরিস্থিতি সৃষ্টি হলেও পানি উন্নয়ন বোর্ড কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ ভুক্তভোগীদের। আমাদের বাঁধের দরকার, এটা এখানে প্রধানমন্ত্রীর চোখ দেওয়ার দরকার। পানি উন্নয়ন বোর্ড খালি 2টা করে বস্তা দেয় আর টাকা কামাই করে লুট করে নিয়ে যায়। সরকারি প্রতিনিধিরা আইসে কিন্তু কোনো কাজ করে না তিস্তা নদীর। যদিও পানি উন্নয়ন বোর্ড বলছে তিস্তা ও ধরলার ভাঙন ঠেকাতে এরই মধ্যে প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এগুলো বাস্তবায়ন হলে আর্থ-সামাজিক অবস্থার উন্নতি হবে এই অঞ্চলের মানুষের। ইতিমধ্যে আমাদের তিস্তা এবং ধরলার ফিজিবিলিটি স্টাডি আমাদের ড্রাফট ফাইনাল রিপোর্ট পেয়ে গেছি। আমরা ডিপিপি প্রণয়ন করে যাচ্ছি। আমাদের এই দুটো প্রজেক্ট যদি পাস হয়, তাহলে যে তিস্তার এবং ধরলার যে ভাঙন রয়েছে লালমনিরহাটবাসীর জন্য, এই ভাঙন থাকবে না। এদিকে পানি নেমে যাওয়ার পর ফসল ঘরে তুলতে কৃষকদের প্রয়োজনীয় সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ। বৃষ্টির কারণে যদি কোথাও পানি জলাবদ্ধ থেকে থাকে এবং নিমজ্জিত হয়, এই তথ্য আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ সংগ্রহ করছেন। পানি নেমে গেলেই কৃষক ফসল নিতে পারে, এর জন্য যা করণীয় উপসহকারী কৃষি কর্মকর্তাগণ মাঠে পরামর্শ দিচ্ছেন। তিস্তার পানি বেড়ে প্রায় শতাধিক হেক্টর জমির ফসল পানিতে ডুবে গেছে বলে দাবি স্থানীয় কৃষকদের। নিউজ ডেস্ক, দেশ টিভি।